I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever again. You ain't see me activated. You better hope that you never see me agitated. I think about my actions, plan them out, evaluated. That's how I end up on the top, man, I'm calculated. My mind's a weapon, my body is the engine. I'm never second guessing, I just do what I was destined. Cause I feel I got the blessing, persistence and obsession. That's how you keep progressing, I already learned that lesson, yeah. I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever again. You can't stop what's moving. You can't stop what's moving. I'm changing my life, and I won't look back ever again. So workout complete. Actually গত পুল সেশনে আমি ভালো করে ব্যাক আর বাইসেপকে ট্রেন করতে পারি না, এই জন্য আজকে রবিবার অফ ডেতে একটু ব্যাক আর বাইসেপকে যতটুকু সম্ভব একটু পুশ করার চেষ্টা করছি। মানে অ্যাকচুয়ালি আমি ফ্রেশ হয়ে আমার পুশ ওয়ার্কআউট মিলটা নিয়ে দেন একটু বের হতে হবে। বাইরে অবশ্য ঘুরি বৃষ্টি পড়তেছে, সাপ্তাহিক যে বাজার, সো কিছু বাজার করতে হবে। কথা হচ্ছে বাজারে যাওয়ার সময় 1 hour later বর্তমানে যাচ্ছি বাজারে। এইটা আমরা জানতাম। বর্তমানে বাজে বিকেল 5টার কাছাকাছি। বিগত 2-3 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তবে ওই রকম বৃষ্টি না, হালকা জাস্ট ঘুরি বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা দারুণ। কন্টিনিউ 1 মাস নাইট শিফট কাজ করার পরে আগামীকাল অর্থাৎ সোমবার তো সকালে ডিউটি। যাই হোক, গতকাল রাতে ভালো করে ঘুমাতে পারি নাই। अरे कहना क्या चाहते हो? 1 মাস লাগাতার কন্টিনিউ নাইট শিফট করার কারণে এটা অবশ্য হয়েছে। এক সমস্যা নাই, বাজারের কাছাকাছি চলে আসছি। বেশি কিছু কিনবো না, জাস্ট একটা মুরগি নিব, দিকে সুপার শপ আছে ওইটার থেকে কিছু জিনিসপত্র নেবো, এতটুকুই। বাসায় ফিরে যাব। A few moments later. সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আর বেশিক্ষণ অপেক্ষা করি নাই। বাসায় চলে আসছি, অবস্থা একদম খারাপ। আমার হাতে যে ছাতাটা, এই ছাতাটা অ্যাকচুয়ালি আমার না, আমার যে ছাতাটা ছিল এটা একদিন সুপার শপের ভিতরে ঢোকার পরে দেন ফিরে আসার সময় ছাতাটা আনতে ভুলে গেছি। দেন বাসা থেকে পুনরায় ছাতার জন্য সুপার শপে গেছি, গিয়ে দেখি মিসিং। এই হলো অবস্থা। 3 hours later. মূলত বাজার থেকে আসার পরে আমি রান্নাবান্না বসাই দিয়েছিলাম, সো রান্নাবান্না করা শেষ। একটু আগে মূলত শাওয়ারটাও নিয়ে নিছি। শাওয়ার নেওয়ার আগে একটু দাড়িগুলো ট্রিম করে নিছি। সো একটু পরে রাতের খাবারটা খাবো। রাতের খাবারটা খেয়ে আমাকে ঘুমের জন্য যুদ্ধ করতে হবে। অ্যাকচুয়ালি আমি আগেই বলছি, সেই নাইট শিফট কাজ করার পরে যখনই আমি রাতের বেলা ঘুমাইতে যাই তখন ঘুম আসে না। সো এই সমস্যাটা আমাকে ভোগাবে আরও 2 দিন। যাই হোক, আবার ব্যালেন্স চলে আসবে, সমস্যা নাই। নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস। সো আজকের এপিসোড এখানেই শেষ করছি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। লাভ ইউ গাইস, পিস।